আরেকবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই। আমরা নির্বাক পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের, রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধ শ্বাস নিরুত্তম সুদীর্ঘ মৌনতা, আমাদের দুঃখে সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আজ আমার নিবেদনে কবি দীনেশ দাশের প্রণামী। দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণী ধানের শেষে দুধ টুকু জমে, তোমারই তো নামে বৈশাখী আখের খেতে যত মধু নামে, তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক, কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পচিশে বৈশাখ, কোথায় আকাশে বাজে সোনার শরদ, পঁচিশে বৈশাখী ভোর গলে হয় গিনি সোনার রোদ। তুমি তো বনস্পতি, তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণচূড়ার মতো ছড়ে, তুমি এক অবাক মৌচাক, কথাগুলি চারিপাশে ঘুরে যেন গুনগুন সুর এক ঝাঁক, তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয়, ঝুরঝুরে গানের মাটি জমে জমে হতো আরেক নতুন হিমালয়ে, আকাশে বরুণে দূর স্ফটিক ফেনায় ছড়ানো আমার প্রিয় নাম, তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখবো প্রণাম, নমস্কার।